কি অসুখ? আমার ছোটবেলা থেকেই ঠান্ডার সমস্যা ছিল। তখন আমি ঘুমানোর সময় আমি নাক ডাকতাম, কিন্তু আমার আম্মু আমি আলাপ পেতাম না। আমার আম্মু সকালে উঠে বলতো যে আমি নাক ডাকি। তারপর আমি ঘুমিয়ে থাকতাম, কিন্তু আমি আওয়াজ পেতাম না, আমার আম্মু আওয়াজ পেত। তারপর আমার আম্মু বলতো যে আমি নাক ডাকি। এই সমস্যা ছিল। আপনার আম্মু কই? এই যে আমার আম্মু। আপনার কি হয়? আমার ছেলে। ছেলে। আচ্ছা, কি অসুবিধা হতো? আর ঠান্ডা ছোটবেলা থেকে ঠান্ডার সমস্যা। পরে নাক ডাকতো মানে আমি শব্দ পাইতাম, আশেপাশের মানুষের শব্দ পাইতো। আশেপাশের মানুষ? হ্যাঁ, শব্দ পাইতো, যেন অনেক নাক ডাকতো। তাহলে নাক ডাকলে কি অন্য ঘরে ঘুমানোর ব্যবস্থা করতেন? না, আমি তো মা, আমি তো আর অন্য ঘরে দিতে পারি না আমার ছেলেকে। নাক ডাকলেও সে হ্যাঁ, আমি পাশে থাকতাম পাশে থাকতেন। হ্যাঁ। এটা কত বছর যাবত এরকম নাক ডাকতো? শুরু হয়েছে 2 বছর বয়সের তো নাক ডাকা। হ্যাঁ। এখন পর্যন্ত। হ্যাঁ, এই ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আর নাক ডাকে না। এখানে কতটা ট্রিটমেন্ট শুরু হলো? কতটা ট্রিটমেন্ট হয়েছে এখন পর্যন্ত? আজকে হলো 12টা। 12টা? হ্যাঁ, 5টা দেওয়ার পরে নাক ডাকা বন্ধ হয়ে গেছে। 5টা দেওয়ার পর থেকে তাহলে এই 1 সপ্তাহ যাবত আপনি নাক ডাকতেছেন ট্রিটমেন্টের পর হ্যাঁ, থেকে? ট্রিটমেন্টের পরে থেকে নাক ডাকে না। ও, প্রিয় দর্শক, আমরা এই পেশেন্টটার কিন্তু আগে একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটাতে আমরা ওনার যে আগে দৌড়ালি হাঁপাইতো, শ্বাসকষ্ট হতো, সেটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। আজকে স্পেসিফিক নাক ডাকা, কেন নাক ডাকা একটা নয়সেন্স, খুব বিব্রতকর অবস্থার মধ্যে থাকে। যার পাশে কেউ নাক ডাকে, আমরা কিন্তু কথায় কথায় বলে থাকি নাক ডাকে ঘুম, তার মানে রূপক অর্থে খুব ডিপ ঘুমকে বোঝানো হয়। কিন্তু আসলে নাক ডাকা ঘুমের মধ্যে ডিপ ঘুম হয় না। কেন নাক ডাকা হয়? নাক ডাকা হয় যে আমাদের যে শ্বাসনালী চলে যায়, আমাদের যে প্যালেট, উপরে সফট প্যালেট, তারপরে আমাদের যে ফুসফুস থেকে যে নালীটা আমাদের এয়ারওয়ে বলি আমরা, এয়ারওয়ে পাস হয়, সেই পাস হওয়ার পরে কোনো কারণে যদি সংকুচিত হয়ে যায়, অথবা থ্রট গহ্বর এর যদি সিনক্রোনাইজিং না হয়, আমাদের ভাইব্রেশন ঘটে, ভাইব্রেশন পরে একটা ব্যাড সাউন্ড হয়, তাকে আমরা নাক ডাকা বলি, ইংরেজিতে স্নোরিং বলে। এই স্নোরিংটা কিন্তু খুব মারাত্মক। আমাদের অনেক পুরুষের মধ্যেই এটা দেখতে পাওয়া যায়, খুব বিব্রতকর অবস্থার মধ্যে থাকেন। এমনি কিন্তু বলে তোমার নাক ডাকলে তুমি বুঝতে না? না, আমি বুঝতাম না, আমার আম্মু বুঝতো। তোমার আম্মু বুঝতো? হ্যাঁ। তার অন্য ঘরে দেয় নাই? না। নাক ডাকে, যে নাক ডাকে সে তো ঘুমের মধ্যে রয়েছে, সে তো বোঝে না, পাশের লোকই বোঝে। এবং সাধারণত যে স্বামী স্ত্রী হলে তো ত্যাগ করতে পারে না, ওই মা তো সন্তানকে ত্যাগ করতে পারে না, ওইটাকেই সহ্য করে নিয়ে চলতে হয় দীর্ঘদিন যাবত। তা এই জাতীয় যাতে নাক ডাকা আসে, সেখানে কিন্তু শান্তিনগর চৌরাস্তাতে অবস্থিত শশী হাসপাতালে উনি ট্রিটমেন্ট নেওয়ার পরিণতিতে আলহামদুলিল্লাহ, যে আজকে কয়টা সেশন চলতেছে? 12টা সেশন চলতেছে। 5টা সেশনের পর থেকে নাক ডাকা বন্ধ হয়েছে, নাক ডাকা বন্ধ হয়েছে, ঘুম হচ্ছে। চেকা চংমেন চাও যে ছুয়ে ইয়াং রুকো অমেন হুশি শিশি ইউ খুননান চেগা জুলিয়াও চেগা ঝুসাং দা চংচে নিও অমেন শান্তি পুনাং দতাও ইংয়াং পুনাং দতাও ইয়াংছি ছুয়ে ইয়াং ইয়াও থৌথাং পুশুফু দা গানচে। ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিনের মধ্যে যে কোনো কারণে যদি আমাদের এয়ারওয়ে ব্লকেজ হয়ে যায় বা ভাইব্রেশন ঘটে সব কিছু, তাহলে এই নাক ডাকা হয়। সেক্ষেত্রে আমাদের শরীরে অক্সিজেন পরিমাণটা কমে যায় এবং এরপরে কি দেখা যায়, সিরিজ অফ দিনে ভালো লাগে না, ঝিমঝিম ভাব হয়, মাথা ঘুরে, কিছুদিন টায়ার্ড হয়ে পড়ি। তোমার কি মাথা ঘোরা হয় যে নাক ডাকার পরে এতদিন যাবত? না, এখন আর হয় না। হয় না। এটা কি হয় যে প্রত্যেকটা পেশেন্টের ক্ষেত্রে যে সমান হবে তা সমান না, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু দেখবেন যে নাক ডাকে ঘুমায়, এদের কিন্তু পদ্ধতিতে মিজাজ খিটখিটে হয়ে যায়, ভালো লাগে না, প্রেশার হাই হয়, সিরিজ অফ কিন্তু ঘটতে পারে। সেই নাক ডাকার ট্রিটমেন্টের জন্য শান্তিনগর চৌরাস্তাতে অবস্থিত শশী হাসপাতালে আকুপাঞ্চারের পাশাপাশি চেস্ট থেরাপি, আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন, দিস ইজ চেস্ট থেরাপি। চেস্ট থেরাপিতে কিন্তু এখানে বিভিন্ন আপনাদের প্রেশার, মানে ফ্রিকোয়েন্সি, সিচেন, টাইম, এই জিনিসগুলোকে মেনটেন করে এরকম একটা বেল্ট পরা হয়। বেল্ট পরার পরিণতিতে আমাদের ফুসফুস এয়ারওয়েকে স্বাভাবিক অবস্থায় আনার জন্য এখানে এই এক্সারসাইজটা করানো হয়। এক্সারসাইজ করানোর পরিণতিতে কি হয়, আমাদের ফুসফুসের মধ্যে 3টা পদ্ধতিতে একটা কাজ করে, পারকাশন, স্কুইজিং, ডাইরেকশনাল পদ্ধতিতে কাজ করার পরিণতিতে আমাদের ভিতরের শ্লেষ্মা বের করে দেয়, যার ফলে দেখা যায় কি যে আমাদের এয়ারওয়ে যেটা ব্লক হয়ে গেছিল বা ভাইব্রেশন ঘটে আমাদের সব টিস্যু, সেটাকে মুক্ত করে দেয়। মুক্ত করে দিলে নাক ডাকা বন্ধ হয়ে যায়।
খুব সুন্দর সিস্টেম, এবং আমরা কিন্তু পেশেন্টের ক্ষেত্রে সেরকম ফিডব্যাকই পাচ্ছি। যারা এই জাতীয় নাক ডাকাতে ভুগতেছেন তারা কিন্তু পরবর্তীতে বিভিন্ন রকম সাইড এফেক্ট দেখা যায়, মাথা ঘুরে, আইবিএস এর সমস্যা, ব্লাড প্রেশার হাই, অনেক রকম সমস্যাতে ভুগে থাকে। নাক ডাকার সমস্যার সমাধানে আকুপাঞ্চার সহ এখানে যে চেস্ট থেরাপি একটা কম্বিনেশন ট্রিটমেন্টের পরিণতিতে ইনি যেরকম রিলিভ হয়েছে আপনি ওইভাবে রিলিভ হতে পারেন। কি এখন তো ভালো লাগতেছে হ্যাঁ এখন ভালো লাগতেছে, যে ছেলে এত সুস্থ, হ্যাঁ আমার অনেক ভালো লাগে। যে এত বছর যাবত নাক ডাকতো, এখন তো আপনিও শান্তির ঘুম না, এখন এত বছর ধরে করতে করতে ইয়ে হয়ে গেছে, নাক না ডাকলে আর ঘুম আসে না, এখন কি ওরকম হয়েছে না? হ্যাঁ এখন মানে ক্লিয়ার হয়, এখন ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে। না তো আমি ঘুমের ঘরে উঠে আবার ওরা দেখতাম যে ও কি করতেছে, তো ঘুরে শোয়াইতাম, মানে শোয়ানোর পর দেখতাম নাক ডাকা বন্ধ হয় কিনা, তাও হইতো না। পশ্চার চেঞ্জ, উনি কিন্তু মা সন্তানের ওয়েলফেয়ার চাচ্ছেন যে হ্যাঁ নাক ডাকতেছে, তার পশ্চারটা, তার পজিশনটা চেঞ্জ করে দিই। অনেক সময় কি পজিশন চেঞ্জ করে দিলে নাক ডাকা বন্ধ হতে পারে, কিন্তু উনি কিন্তু ট্রাই করছেন, বন্ধ হতো না। না বন্ধ হতো না, আল্লাহর অশেষ রহমতে এখন তার নাক ডাকে না। আলহামদুলিল্লাহ এখন ভালো। যারা এরকম নাক ডাকার সমস্যাতে ভুগতেছেন, স্নোরিং, স্লিপ অ্যাপনিয়াতে ভুগতেছেন, তারা শান্তিনগর চৌরাস্তাতে আসতে পারেন, আসে এই সেবাটা গ্রহণ করতে পারেন, গ্রহণ করে আল্লাহ চাইতে সুস্থ থাকতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।